নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি বিপ্লব নতুন একটা ভিডিওতে, যেখানে আমাদের কাছে আজকে একটা এসেছে আসুসের ক্রোমবুক। এটা এখনো ইন ওয়ারেন্টি প্রোডাক্ট, এখনো পর্যন্ত জাস্ট 3-4 মাসই হয়েছে। প্রবলেম বলতে গেলে কাস্টমার চার্জে বসিয়েছিল, ওভারনাইট চার্জে ছিল, তারপর এটা বন্ধ হয়ে যায়, মানে ডেড কন্ডিশন চলে আসে। তো যথারীতি কাস্টমার সার্ভিস সেন্টার ভিজিট করে, তাকে বলা হয় যে এটা ওভারনাইট চার্জিং এর জন্য মাদারবোর্ড বার্ন হয়ে গেছে, তো এটা কিছু করা যাবে না, মানে এটার কোনো রকম সার্ভিস কাস্টমার পাবে না। তো সেক্ষেত্রে কাস্টমার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে, আমাদের স্টোর ভিজিট করে, এবং তার যে প্রবলেমটা, মানে ল্যাপটপটা ডেড ছিল, এখন ল্যাপটপটা ওয়ার্কিং কন্ডিশন, ল্যাপটপ এখন অন হয়ে গেছে। তো এই টাইপের যদি আপনাদের কাছেও কোনো ল্যাপটপ থেকে থাকে যেটা আপনারা নতুন পারচেস করেছেন, সেটা যেখান থেকে কোনো লোকাল স্টোর বা অন্য কোনো অনলাইন ওয়েবসাইট থেকে আপনাদেরও সেম সমস্যা হচ্ছে, তো আসুন আমাদের স্টোরে, এবং সার্ভিস সেন্টার যে আপনাকে বলছে সার্ভিস হবে না, অল্প খরচার মধ্যে সমাধান করে নিয়ে যান আমাদের স্টোর থেকে। নমস্কার, টাটা।